আচ্ছা, তো আমি আলোচনা করছিলাম স্কোপ অফ কারিকুলাম, এর মধ্যে অ্যাসেসমেন্ট বা মূল্যায়ন নিয়ে আলোচনা করছিলাম যে আমাদের কারিকুলাম যেটা সেট করা হয়েছে সেটাকে যথোপযুক্ত শিক্ষার্থীরা আয়ত্ত করতে পারলো কি না সেটা ওপর একটা ফর্মেটিভ বা সামেটিভ একটা এক্সামিনেশন আমরা বা এক্সামিনেশন বা এরকম পরীক্ষা আমরা নিয়ে থাকি, যার মাধ্যমে তাদের যে বিষয় সম্পর্কে জ্ঞান সেটা আমরা জানতে পারি, কতটা তারা জানতে পারলো। তো এরপরে এই যে চারটে বিষয় আমি নিয়ে আলোচনা করলাম, এগুলো হলো স্কোপ অফ কারিকুলাম। এছাড়াও বেশ কিছু স্কোপ অফ কারিকুলাম রয়েছে। তো যেহেতু ভিডিওটা অনেক ছোটো, তো প্রধানগুলো নিয়ে আমি আলোচনা করলাম। এরপরে আমি চলে যাব নেচার অফ কারিকুলাম, অর্থাৎ একটা কারিকুলামের নেচার কী হবে। একটা কারিকুলামের নেচার অবশ্যই প্রথম যেটা আমাদের মাথায় আসবে সেগুলো স্কোপের সঙ্গেই একটু সম্পর্কিত। অবশ্যই একটা তার লক্ষ্য থাকবে, একটা কারিকুলামের অবশ্যই লক্ষ্য থাকবে এবং সেই লক্ষ্যে পৌঁছাবার জন্য বেশ কিছু উদ্দেশ্য থাকবে, কিছু ছোট ছোট স্টেপ থাকবে। অর্থাৎ একটা শিশু বা শিক্ষার্থীর জীবনটা যদি আমি দেখে নিই, একটা বয়সের শ্রেণীবিভাগ যদি আমি করে নিই, তাহলে ছোটো থেকে সে বড় হচ্ছে এবং বিভিন্ন রকম ক্লাস অতিক্রম করে হায়ার এডুকেশনের দিকে এগিয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে একটা কারিকুলাম কন্টিনিউয়াস হবে, মানে সেটার মধ্যে কোনো খেদ, সেটার মধ্যে কোনো বাধা বা কোনো রকমের স্টপ হবে না, কোনো জায়গায় একের পর এক চলতে থাকবে। অর্থাৎ ক্লাস 1 পাশ করার পর একটা শিক্ষার্থী ক্লাস 2-এ যাবে, তারপরে ক্লাস 2টা ফেল করে গেলে কিন্তু সে আবার ক্লাস 3-তে চলে যাবে না। ক্লাস 2-এর পাঠ্যক্রমটা যথোপযুক্তভাবে আয়ত্ত করে সে তারপরে ক্লাস 3-তে যাবে। তো এইভাবে একটার পর একটা স্টেপ অতিক্রম করে তার মূল লক্ষ্যের দিকে সে এগিয়ে যাবে। তো কারিকুলাম আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াস হয়, আর এখানে শিক্ষার্থীদের সর্বদা ইভলভ করে রাখে। অর্থাৎ শিক্ষার্থীরা সব সময় এখানে যুক্ত, তারা কোনোরকমভাবে ডিটাচ হয়ে যাবে না। অর্থাৎ তারা কোনোরকমভাবে পড়াশোনার থেকে ছেড়ে যাবে না। তো এরকমভাবে কারিকুলাম তৈরি হবে। আচ্ছা, এরপরে কারিকুলাম কেমন হবে? অবশ্যই এফেক্টিভ হবে, অর্থাৎ একটা শিক্ষার্থীর জীবনে ফলপ্রদায়ী হবে। এমন শিক্ষা হবে না যাতে আজ তার এটা কাজে লাগলো, কিন্তু 2-3 বছর পর সেটা আর কাজে লাগছে না, বা সেটা নিজের লাইফে জীবিকা অর্জনের ক্ষেত্রে হতে পারে বা বিভিন্ন রকম এরিয়াতে হতে পারে, সে অ্যাপ্লাই করতে পারছে না, সেই শিক্ষাটাকে অ্যাপ্লাই করতে পারছে না, তাহলে কিন্তু কারিকুলাম এফেক্টিভ হলো না। এরপরে যেটা আমরা দেখব সেটা হলো কারিকুলামের নেচার হবে যে কারিকুলাম একটা ইন্ডিভিজুয়ালের জন্য তৈরি হবে, এর সাথে সাথে একটা সমাজের জন্য তৈরি হবে। অর্থাৎ আমরা সমাজবদ্ধ জীব, প্রথমে নিজের এবং তারপরে আমাদের যাদের কথা ভাবতে হবে তারা হলো আমাদের সোসাইটির কথা ভেবে আমাদেরকে একটা কারিকুলাম সেট করতে হবে। এবং আমাদের কারিকুলামের যে অংশ বিভিন্ন রকম বিষয় থাকবে সেগুলো কিন্তু সমাজ থেকে উঠে আসবে, যাতে করে আমরা একটা শিক্ষার্থী হিসাবে সেটাকে প্রথমে নিজের মধ্যে আয়ত্ত করতে পারি এবং তারপরে আমাদের সমাজ যেখানে আমরা থাকছি সেখানের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারি। এরপর যে বিষয়টা সেটা হলো কারিকুলাম অবশ্যই ডেমোক্রেটিক হবে, অর্থাৎ কারিকুলাম কিন্তু সবার জন্য সমান হবে। সেখানে ছেলে আর মেয়ের মধ্যে কোনো অসামঞ্জস্য থাকবে না, সেখানে গরিব বড়লোকের জন্য কোনো ভেদাভেদ থাকবে না, সেখানে এমনকি বিভিন্ন রকম যে ডিসেবিলিটি থাকে সেই ডিসেবল সম্পন্ন ছেলেমেয়েরাও কিন্তু সেপারেট হবে না। সেখানে সবার জন্যই কারিকুলাম তৈরি করা হবে, যাতে করে সবাই এর দ্বারা উপকৃত হয়।
তো আজকে বিষয়টা খুবই ছোট ছিল, কিন্তু তবুও দুটো পার্টে এটা দুটো পার্টে হয়ে গেল টেকনিক্যাল কিছু ফল্টের জন্য। তো আশা করি তোমরা এই বিষয়টাকে বুঝতে পেরেছো, এবং এই বিষয়টা নিয়ে নেচার অ্যান্ড স্কোপ নিয়ে কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করো, যাতে করে আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারি।